আসসালামু আলাইকুম। যারা আমরা ছোট ছোট ভিডিও তৈরি করি, ফেসবুক, টিকটক বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়াতে আপলোড করি, আমাদের অনেক সময় বিভিন্ন রকম মিউজিকের প্রয়োজন হয়, যেমন ফানি মিউজিক, স্যাড মিউজিক, মানে বিভিন্ন রকম মিউজিকের প্রয়োজন হয়। তো আমরা অনেকে জানি না এই মিউজিকগুলো কোথা থেকে ডাউনলোড করে। তো আজকে আমি এমন একটা অ্যাপ্লিকেশনের সঙ্গে আপনাদেরকে পরিচয় করে দেব যে অ্যাপ্লিকেশনটা আপনাদের খুবই প্রয়োজন। এই অ্যাপ্লিকেশনটা যদি আপনাদের মোবাইল ফোনে ডাউনলোড করা থাকে তাহলে যে কোনো রকম মিউজিক, রিংটোন বলেন, স্যাড টোন বলেন, ফানি টোন বলেন, সব কিছু আপনি সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। শুধু তাই নয়, বিভিন্ন রকম ওয়ালপেপার, নতুন নতুন ওয়ালপেপার, রিংটোনও কিন্তু আপনি সেখান থেকে ফ্রিতে ডাউনলোড করে ব্যবহার করতে পারবেন। তো চলুন স্ক্রিনে আপনাকে দেখে দিচ্ছি আপনি কিভাবে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন। আর এই অ্যাপ্লিকেশনটা যদি আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করেন তাহলে ব্যবহার করতে পারবেন না। এই অ্যাপ্লিকেশনটার প্রো ভার্সন লিঙ্ক কীভাবে ডাউনলোড করবেন সেটাই এখন আমি দেখিয়ে দেবো। তার জন্য আপনারা যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। আমি ক্রোমা কি ব্রাউজারটা ওপেন করলাম, আপনারা যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। তারপর এখানে যে সার্চ বার আছে, এখানে শুধু আপনারা লিখবেন বড় হাতের জেড দিবেন, ZEDGE। ZEG লেখার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন নিচে এরকম ZEG মুড এপিকে আসবে। তারপর নিচে দেখতে পারবেন সার্চ অপশন আছে, এখান থেকে আপনারা সার্চ অপশনে ক্লিক করবেন। তারপর এর যে প্রথম লিঙ্কটা আছে এই লিঙ্কের উপরে আপনারা ক্লিক করবেন। এই লিঙ্কে যখন ক্লিক করবেন নিচে দেখতে পারবেন ডাউনলোড অপশন আছে, এখান থেকে এই অ্যাপ্লিকেশনটাকে প্রথমে আপনারা ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করা হয়ে গেলে কিভাবে ইনস্টল করতে হয় এটা আমরা সবাই জানি। তো অ্যাপটা আপনারা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। তো আমার যেহেতু ইনস্টল করা আছে, এখন আমি ওপেনে ক্লিক করব। তো আপনারা যখন ওপেনে ক্লিক করবেন এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই অ্যাপ্লিকেশনটা দেখলে আপনারা আসলে অবাক হয়ে যাবেন। এখানে বিভিন্ন রকম ক্যাটাগরির আপনারা ওয়ালপেপার পাবেন, রিংটোন পাবেন, তারপর যত ফানি মিউজিক আছে সব এখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন, এবং ভিডিও ওয়ালপেপার আপনারা চাইলে এখান থেকে ডাউনলোড করতে পারবেন। তো এখানে দেখতে পারবেন দ্বিতীয় অপশনে ক্যাটাগরিজ নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন অসংখ্য ক্যাটাগরি কিন্তু এখানে দেওয়া আছে। এখানে ওয়ালপেপার থেকে শুরু করি রিংটোন, সং, মিউজিক সব একটা অ্যাপ্লিকেশনের ভিতরে আপনারা পেয়ে যাবেন। তো যেহেতু আমরা মিউজিক ডাউনলোড করব, ওপরে দেখতে পারবো সার্চ একটা অপশন আছে, এখানে আমরা ক্লিক করব। দেন এখান থেকে আমরা সার্চে লিখব ফানি ভয়েস, যেহেতু আমরা ফানি মিউজিক ডাউনলোড করব। তো আপনারা যেটা ডাউনলোড করতে চান সেটার নাম লিখে এখানে সার্চ করবেন। তো আমি ফানি মিউজিকে ক্লিক করলাম। তারপর নিচে দেখতে পারবেন অনেকগুলো অপশন আছে, এখান থেকে আমরা এই রিংটোন যে ভলিউমটা আছে এখানে আমরা ক্লিক করব। এখানে যখন ক্লিক করব তখন দেখতে পারবো এখানে অসংখ্য ক্যাটাগরি কিন্তু চলে আসবে। ক্রেজি টোন, কমেডি টোন, এখানে যদি আমরা বাম পাশে সোয়াপ করি তাহলে বিভিন্ন রকম ক্যাটাগরি দেওয়া আছে। তো আপনার যে মিউজিকের প্রয়োজন বা যে রিংটোনের প্রয়োজন আপনারা এখান থেকে বেছে নেবেন। নেওয়ার পর সেখানে আপনারা ক্লিক করবেন। তো আমি ফানি সাউন্ডে ক্লিক করব। তারপর নিচে দেখতে পারবো অসংখ্য মিউজিক ফানি কিন্তু এখানে চলে আসছে, আপনারা দেখতে পারবেন। এখান থেকে আপনি চাইলে এগুলোকে প্লে করে শুনতে পারবেন। তো যেহেতু আমি ভিডিওটা মেক করতেছি, প্লে করলে হয়তো সমস্যা হতে পারে, তো আমি মিউজিকটা প্লে করলাম না। তো আপনার কাছে যেটা ভালো লাগে সেটা আপনারা কিভাবে আপনাদের ফোনের মেমোরিতে ডাউনলোড করবেন। তো ফর এক্সাম্পল হিসেবে আমি এখান থেকে এই সাউন্ডটা ডাউনলোড করব। তার জন্য এই মিউজিকের উপর একবার আমরা ক্লিক করব। যখন আমরা ক্লিক করব নিচে দেখতে পারবো ডাউনলোড নামে একটা অপশন আছে, এখানে আমরা ক্লিক করব। তো এখানে অনেকগুলো অপশন আছে। এই মিউজিকটা চাইলে আপনি আপনার রিংটোনে ব্যবহার করতে পারবেন, আপনার ফোনের নোটিফিকেশন বারেও ব্যবহার করতে পারবেন, অ্যালার্মেও ব্যবহার করতে পারবেন, এবং এটাকে আপনার চাইলে আপনার যে কোনো পার্সোনাল কন্ট্যাক্টেও ব্যবহার করতে পারবেন। তো আমরা যেহেতু ডাউনলোড করব নিচে দেখতে পারবো সেভ টু মিডিয়া ফোল্ডার, এখানে আমরা ক্লিক করব। তো যখন এখানে ক্লিক করব দেখুন আমাদের মিউজিকটা কিন্তু অটোমেটিক আমাদের ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো আপনারা সেম প্রসেসে আপনারা এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু এখান থেকে যে কোনো মিউজিক, রিংটোন, ফানি মিউজিক, স্যাড টোন এবং চাইলে ওয়ালপেপারও কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। এখানে যদি আপনারা ওয়ালপেপারে ক্লিক করেন এখানে অসংখ্য ওয়ালপেপার আপনারা দেখতে পারবেন। আপনার কাছে যে ওয়ালপেপারগুলো ভালো লাগবে আপনারা এখান থেকে আপনাদের মোবাইল ফোনে সেগুলো ডাউনলোড করে ব্যবহার করতে পারবেন। তো দেখুন এখানে অসংখ্য ওয়ালপেপার কিন্তু চলে আসছে। তো এভাবে আপনারা চাইলে এখানে বিভিন্ন রকম এই যে পিপল আছে, স্পট আছে, আদার্স আছে, আপনারা এগুলো দেখে নেবেন। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই ছিল। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না।